এবং বসুদেবঙ্ক মিলন ঘটি না নন্দ যশোদা মধ্য বসুদেব ও দেবকীঙ্ সহ মিলিত হয়ে পূর্বে সহি দুঃখ বিষয় স্মরণ করছেন। কৌরব পাণ্ডব এবং অন্য রাজা মানে শ্রীকৃষ্ণ এবং তাঁর পত্নী মানুষ দেখি বিস্মিত হয়েছেন। শ্রীকৃষ্ণ অলক্ষ্যে গোপী মান সহ সাক্ষাৎ করেছেন এবং সে তত্ত্বজ্ঞান উপদেশ দিয়েছেন। সে দিব্য জ্ঞান লভি নিস্তরিছেন। শ্রীকৃষ্ণঙ্ সৌভাগ্যবতী পত্নী মানে অনুরোধ ক্রমে দ্রৌপদী নিকটরে নিজ নিজের বিবাহ কথা বর্ণনা করছেন। মোহর পিতা সত্রাজিত সূর্যঙ্ক তুলে হে রে মিত সভার মধ্যে চক্রপাণি মাগিলে শ্যমন্ত কমণি পিতা মন দেলা তাহঙ্কু প্রসেন নেলা বনস্তক মৃগয়া বিনোদে গমন চঢ়িণ ছিলা হয় জান বনে তা সিংহ কলা হাত ন দেখি তা তান ভ্রাত মনে ভাড়াই পুর পুড়ি কৃষ্ণ যে মাগিছিলে মুজে ন দেবি লোভবশে তেণু গোবিন্দ বিশ্বাসে মো ভ্রাত বনে সংহারিলা এমন সে অপবাদ মার্জিবারে কৃষ্ণ মিলিলে বন ঘরে বন্ধু বান্ধবে বনে মিলি দেখিত্র সেন মৃত্যুস্থলী সিংহর দন্ত নখ ঘাতে দেখি সমস্তে সম্ভিভূতে জানিলে রুক্ষ সিংহ মারি সে মণি নেলা নিজ পুরী রুক্ষ কুমাল যুদ্ধে জিনি আনিলে চমন্ত কমণি পিতাম কণ্ঠে মণি দেলা কৃষ্ণ চরণে সমর্পিলা এণু মো কৃষ্ণর যুবতী তা শুনি বলে জাম্ববতী এ মণি হেতু নর হরি মতাত তুলে যুদ্ধ করি তৃণব দিন মহাঘর যুদ্ধে হারিলা পিতা মোর নিজ অপরাধ বিচারি মণি মোহর কণ্ঠে ভরি গোবিন্দ পাদে দেলাণি এণু মো কৃষ্ণর ধরণি এ কথা জগতে প্রসিদ্ধি তা শুনি বলই কালিন্দি শুণ গো সখী কথা মোর পিতা মোহর দিন কর বইলে তপ কর যাই পাইব ত্রৈলোক্য গোসাই পিতা বচনে ঘোর বনে তপ করই শুদ্ধ মন অভয় পাদ সেবাসে তা জানি কৃষ্ণ মোর পাশে অর্জুনে পেশি মতে আনি বিভা হইলে চক্রপাণি এণু মবর চক্রপাণি মিত্র বৃন্দা বলে তা শুনি শুণ গো দ্রুপদ কুমারী মো পিতা স্বয়ম্বর করি অনেক থিলে রাজা গণে কেতে কহিবি জনে জনে গোবিন্দ আসি নৃপ মেড়ে সমরে জিনি বাহু বড়ে মতে আনিলে শ্রীনিবাস তার চরণে সেবাস মিত্র বৃন্দার এ বচনে সত্যা বলই তো সমনে মো পিতা ভুবনে প্রচণ্ড থিলে যে দুষ্ট সাত ষণ্ড তাহাঙ্কু নিজ পুরে থই ঘোষণ চৌদি ঘেরি রাজাঙ্ক বড় পরীক্ষার্থে মধ্যে সঞ্চিত করি মতে এ সাত ষণ্ড বাহু বড়ে যে বান্ধি পারে এ কন্যা হইব তাহার সত্য বচন এ মোহর এমনকে প্রভু বন মারি বেগে মো পিতা পুরে মেরি সে সাত ষণ্ড বাহু বড়ে বন্ধন কলে কাবেরি ছাগ বাড়ক রাজ পথে বাড়কে বান্ধন্তি যে মন্ত্রে এ মন্ত্রে বৃষ বন্দী করি মতে লভিলে নর হরি যার স্মরণে নাহি বাধা তা শুনি বলই যে ভদ্র কৃষ্ণ মো মাতুল কুমর পিতা বরিলা তাঙ্কু বর কৃষ্ণঙ্কু আনি নিজ পুরে বিবাহ দেলা সুহৃদরে এ মন্ত্রে শুনি সর্ববাণী লক্ষণা কহে মনে গুণী নারদ মুনি শুদ্ধ চেতা কৃষ্ণর জন্ম কর্ম কথা নিত্যে কহন্তি মোর পাশে তা শুনি মন মো বিশ্বাসে মুকুন্দ পাদিল ভোগ
ଶ୍ରୀପାଦ ଲକ୍ଷ୍ମୀ ଅତି ଧରି ଲୋକପାଳଙ୍କୁ ତେଜି ଦୂରି ସେ ବୈଶ୍ରୀ କୃଷ୍ଣ ପୟରେ ମୋର ପିଆର ବୃହତ୍ନ ତକ୍ଷଣେ ଜାଣିଲା ମୋ ମନ ଉପାୟ ଭୟ ମୋର ଅଛି ତୁଣ କହିବି ତୋ ସଚିତି ଭରିବି ତୋର ସ୍ୱୟଂ ଗରି ଜୀମନ୍ତି ଦ୍ରୁପଦନ କରି ଲାଖ ଧିଆଣ ପାଠ ଛଳି ମତ୍ସ୍ୟ ସଂକାତ କୁମ୍ଭ ଜଳି ବସ୍ତ୍ର ଆଚ୍ଛାଦୀ ଅସ୍ତ୍ର ଦିଶି ଧନୁ ଥାପିଲା କୁମ୍ଭ ପାଖରେ ଶୁଣି ରୂପତି କୁମରେ ମିଳିଲେ ମୋ ପିତା ନଗରେ ସେ ଧନୁ ନ ପାରନ୍ତି ତୋଳି କାମକୁ ରୁଧିର ନିକି ତ୍ରିଗୁଣ ଦେଇ ନ ପାରନ୍ତି ସେ ଗୁଡ଼ି ଭୂମିରେ ପଡ଼ନ୍ତି ମାନିଙ୍କ ମାନ ଭଙ୍ଗ ଡରି କେହି ନ ଭଲି ଧନୁ ଘରେ ଶ୍ରୀମନ୍ତି କମଳ ଲୋଚନ ଧନୁ ମନ୍ଦିର ଆଗମନ ଲୀଳାଏ ବାମ କରି ଧରି ଗୁଣ ସଂକାର ନାଦ କରି ନାରାଜ ତୋଳି ଧନୁ ଧରି ଅଧବଦନୀ ବନମାଳି ମତ୍ସ୍ୟକୁ ଚାହି କୁମ୍ଭ ଜଳେ ବାଣ ଛାଡ଼ିଲେ ସବୁବେଳେ ତଳେ ପଡ଼ିଲା ଚକ୍ଷୁପୁଟି ମୁହୂର୍ତ୍ତ ଭିଜିତ କାଳେ ବିବୁଧେ ଗଗନ ମଣ୍ଡଳେ ଗୁନ୍ଦୁଖି ବାଦ୍ୟ ନାଦ କଲି ଗାୟ ଶବଦ ବହି ତଳେ ନିକଟେ ଦେଖି ବନ ମାରି ଲଜ୍ଜା ଛାଡ଼ିଲି ମୁଖ ତୋଳି ନୀଳ କୁଣ୍ଡଳ ଭୋପ ପଳି ରତ୍ନ କୁଣ୍ଡଳ ଗଣ୍ଡ ଛଳି ସସ୍ମିତ ହାସ ମୁଖି ସାଜି କଟାକ୍ଷ ଲୋଚନ ବିରାଜି ଦେଖନ୍ତି ସକଳ ରାଜଣୀ ନିର୍ମଳ ନିଶ୍ଚଳ ଯୋଜନୀ ହସ କି ଦୂର କଲି ଲାଜ ଧୀରେ ମୁଁ ପଡ଼ି ଭିନି ଭୁଜ କୃଷ୍ଣର ଦେହି ଚିତ ମୋର ରଙ୍ଗି ଦେଖନ୍ତି ସୁରବାର ଶଙ୍ଖ ଶବଦ ଜୟ ଲାଗେ ମାଳା ମୁଁ ଦେଲି କୃଷ୍ଣ ଭୁରେ ଶ୍ରୀମନ୍ତି କୃଷ୍ଣକୁ ମୁଁ ବାହାରି ରାଜା ଏଠି କି ଯୁଦ୍ଧ କରି ମୋ ରୂପେ ହୋଇ ଅସମ୍ଭାଳ ଯୁଦ୍ଧ ଆରମ୍ଭି କରି ମୋର କାଲିକି ପ୍ରଭୁ ବନ ମାଳି ନନ୍ଦୀ ଘୋଷରି ମୋତେ ତୋଳି ରଥି ଚତୁର ଅଶ୍ୱଯୁତ ତାରଙ୍ଗ ଧନୁ ଧରି ହସ୍ତ ସନ୍ନିଧି ଦେଖି ରଣ ସଜ ରାତ୍ରି ହୋଇଲି ଚତୁର୍ଭୁଜ ରତ୍ନ ବିମାନ ଜନମୋହି ଦାରୁ କବିକୁ ଯିବା ହେ ଜୟ।